ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ব্লগ। ডিউটি থেকে ফিরে একটু বিকেলে বাইরের দিকে এলাম। বাইরে বলতে মন ভালো করার জন্য মা ভবতারিণী মন্দিরের দিকেই একটু এলাম। আজ বেজায় গরম, এই জলছত্রটা কাজে দেয়। হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরের কাছে। মন্দিরের পাশেই হচ্ছে আমাদের দুর্গাপূজার প্যান্ডেল। ওই দেখো মা ভবতারিণীকে দেখা যাচ্ছে। বেশ কয়েকদিন ধরেই দেখছি প্যান্ডেলের বাঁশ পড়ে আছে, এইটুকুই কাজ হয়েছে। এই দেখো মন্দিরের দ্বারে সিংহ মামা পাহারা দিচ্ছে। আকাশটা দেখো কেমন যেন মেঘ করে। এটা এই মন্দিরের লালু ভুলু মতি কেউ একটা হবে। আমার দিকে কেমন তাকিয়ে আছে দেখো। বললাম বলে আবার মুখ ঘুরিয়ে নিল। দেখো আমাদের মিনি আসছে। মেহু ডন মেহু ডন মেহু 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 डॉन हमको क्या समझे तो पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में आज मैं आवाज